আসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ব্রাহ্মণ প্রিয় সকল ভাইদেরকে জানাচ্ছি, আমরা আজকে চলে আসছি লতমোড়া পাহাড়ের উপর। এখানে অনেকগুলা কুঠারগড় দেখতে পাবেন। এখানে এই যে আমরা এখানে আসছি, সবাই আমরা এখানে নিজের চোখে সব কিছু দেখে উপলব্ধি করতেছি। ইনশাল্লাহ খুব সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ। আপনারা দেখে অবশ্যই খুব আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দর পরিবেশ আমাদের এই বাংলাদেশের মধ্যে আর কোথাও খুঁজে পাবেন না, একমাত্র আমাদের এই লতমোড়া এলাকার মধ্যে। এই যে আমাদের সামনে দেখা যাচ্ছে কত সুন্দর একটি লিচু বাগান। আমরা হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছি। আর এদিকটা যারা বসবাস করতেছেন তারা হয়তো অনেক একটু কষ্টের সাথে বসবাস করেন। তারা উপরে নিচ থেকে সব কিছু নিয়ে আসেন। না, ওইদিকে যাব না, আসো আসো আমরা এদিক। হ্যাঁ আসো, তাহলে আমরা এদিকটা একটু দেখি, এদিকে কি আছে আমরা একটু দেখে নিচ্ছি। হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে যাচ্ছি চিপা চাপা দিয়ে। এই যে কুটাগড়, মুড়ার উপর বসবাস করা আসলে একটি কষ্টদায়ক ব্যাপার। এখানে মানুষ যারা বসবাস করেন তারা জীবিকা অর্জনের জন্য অনেক ত্যাগ স্বীকার করেন, অনেক কষ্ট করেন, হার্ড স্ট্রাগল করেন। তারা অনেক পরিশ্রমী হন, তারা নিজেরাই পরিশ্রম করে ফল ফসলাদি ফলান এই মুড়ার উপর। এই যে সামনে একটি ছোট্ট একটি কুঠুরিঘর আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর পরিবেশ। আচ্ছা আসলে এদিক দিয়ে নামা যাবে কিনা একটু দেখে নিই, সামনে নামা যাবে কিনা। জায়গাটা খুব অনেকটা জঙ্গলের মতো দেখতে, খুব আস্তে ধীরে নামতে হবে। নামতে পারবা কিন্তু খুব ধীরে ধীরে সুস্থে নামতে হবে। হ্যাঁ, এই যে পাহাড়ি এলাকার ঢালু, অনেক ঢালু, অনেক নিচে, অনেক কষ্ট করে নামতে হবে, খুব সাবধান। সবাই হাঁটি হাঁটি পাপা করে নামতে হবে। তবে আগের জায়গাটাতে নামতে পারলে ভালো ছিল, এখানে তো সিঁড়ি ছিল সুন্দর, পানি আছে। আসো, তো সাথে আমার বেনকে নিয়ে আসছি, ওনার পানির তিরাস পেয়েছে। অনেক ঢালু জায়গা, আস্তে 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 সবাই নামো, আস্তে আস্তে। আমার ছোট বাইক নিয়ে সে সবার আগে চলে যাচ্ছে। ও মাই গড, আস্তে আস্তে নামো নামো নামো, আস্তে আস্তে নামো। আমরা নেমে গেলাম নিচে, প্রায় নিচে চলে আসছি, অনেক উপর। ও মাই গড, দূর থেকে দেখলে মনে হয় যে বিশাল উপর থেকে আমরা নেমে আসছি। এই যে পরিবেশটা, এই যে আমাদের একটা লোক এখনো আসছে, বাকি আছে, সে একটা ফ্লাওয়ার পেরে নিয়ে আসছে। হ্যাঁ ওকে ওকে, আমরা পরবর্তীতে আমরা নেক্সট ভিডিও করবো ইনশাআল্লাহ।